সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের ব্লেন্ডার মেশিনে যে মগ আছে, মগে ব্লেড এবং রবার আছে, সেটা ঘুরতেছে না, সেটা জাম লেগে গেছে। এটা আজকে আমাদের নষ্ট হয়ে গেছে, বলতে এটা জাম হয়ে গেছে। সেটা কীভাবে জাম ছুটাবো সেটা নিয়ে আজকে ভিডিও। এখানে দেখতেছেন এটা কিন্তু ইজি আছে, এটা সমস্যা নেই, ঘুরতেছে। আর এখানে আমাদের আরেকটা পার্ট আছে, এই যে দেখাচ্ছি, এটা প্রচুর জাম লেগে গেছে, খুলে দেখাই। এই যে দেখতেছেন এটা একেবারে জাম লেগে গেছে, কোনোভাবেই ঘোরা যাচ্ছে না, তো শক্ত হয়ে গেছে। আমি মেশিনে লাগিয়ে দিয়ে দেখাচ্ছি কীরকম জাম লাগিয়ে গেছে। এই মেশিনে লাগার পর আমি যদি এখন মেশিন খালি বু বু শব্দ করতেছে, কিন্তু এটা ঘুরতেছে না। এখন যদি এটা আমি লাগিয়ে দিয়ে দেখাই, দেখছেন এটা ইজি আছে, এটা খুব সুন্দর ঘুরতেছে। অথচ এটা ইজি না থাকার কারণে এটা খালি বু বু শব্দ করতেছে এবং এটা ঘুরতেছে না। এটাও ঠিক আছে, সেটাও ঠিক আছে, কিন্তু ঘুরতেছে না। এই দেখুন, এটা কোনোভাবেই ঘুরতেছে না। এটা এটা আমরা আজকে জাম ছুটাবো কীভাবে। হয়তো এটা ভিজে তুলে জাম ছুটবে, কিন্তু তা না। এটা আমি অনেক ট্রাই করেছি, এর আগে আমাদের একটা এরকম নষ্ট হয়ে গেছে ব্লেন্ডারে। কারণ এই রবারটাও নষ্ট হয়ে যায়, যদি এরকম জাম থাকে তখন না ঘুরবে না, তখন কিন্তু এই রবারটা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে এটা জাম ছুটানোর জন্য ইজি একবারে করার জন্য এটা মেডিসিন ব্যবহার করতে হবে, তাহলে অতি সহজে জাম ছুটবে এবং এটা ভাঙবে না এবং এই রবারটাও নষ্ট হবে না, কোনোটা খুলতে হবে না। চলুন দেখা যাক কীভাবে এখন জামটি ছুটাই। আপনারা হয়তো অনেকেই দেখেছেন আমার চ্যানেলে এই ডাম্পোফিক্স এই মেডিসিনটি আমি ব্যবহার করে যে পাইপে জাম ছুটেছি। এটা জাম ওয়াশ করার জন্য এই মেডিসিনটি, এটা একটা ডাম্পোফিক্স মেডিসিন। এই মেডিসিনটি দিয়ে আমি আজকে জাম ছুটাবো, এটার জাম ছুটে ওয়াশ করব। এই মেডিসিনটি আমি এখন খুলে এখানে ঢেলে দেবো। এই মেডিসিনটি এখানে দিয়েছি, যেহেতু এই জায়গায় উঁচু জায়গা, সেক্ষেত্রে মেডিসিনটি নিচে চলে যাচ্ছে। আপনারা একটু এভাবে ঢেলে ঢেলে বারবার দেওয়ার চেষ্টা করবেন। এভাবে 10-15 মিনিট রেখে দিবেন। অবশিষ্ট মেডিসিনটি বোতলে আবার ঢেলে রাখবেন। রাখার পর আবার পিছন দিকে এই সেটে দিবেন, এই সেটে এভাবে কিছুক্ষণ রেখে দিবেন। আমি 10 মিনিট পর আসলাম। আসার পর আমি এখন এই নিচে যে আমার ইয়েটা আছে, এটা ধরে আমি একটু এখন ঘোরাবো, ঘুরে দেখি দাম ছুটছে না। ও দেখছেন, এটা লুজ হয়ে গেছে অলরেডি, আপনারা দেখতেছেন অলরেডি লুজ হয়ে গেছে। এই জামটা যখন আমি ছুটেছি লুজ হয়ে গেছে, এটাতে আর কখনো জাম হবে না। কারণ এই জিনিসটা আমরা দীর্ঘদিন পরে থাকার কারণে এগুলো জাম লেগে গেছে, এবং অনেক সময় ব্লেন্ডার করার পর এটা পরিষ্কার না রাখার কারণে জাম লেগে যায়। হয়তো বাসা বাড়িতে অনেকেই এগুলো বিষয়ে সচেতন না অনেকে, সে কারণে এগুলো এই সমস্যাটা হয়। তো এখন আপনারা দেখতেছেন এখানে মোটামুটি আমার জিনিসটা জামটা লুজ হয়ে গেছে। এখন এই মেডিসিনটা আমি ঢেলে বোতলে রাখি দিই। মেডিসিনটি আপনি ফেলে দেবেন না, কারণ এটা যা তো এখানে আছে। আবার এটা অবশ্যই ভালো করে ভিমবার দিয়ে ঘষে ধুয়ে নেবেন, কারণ এটা একটা জাতক অ্যাসিড মেডিসিন ব্যবহার করা হয়েছে। এটা ভালো করেভাবে ধুয়ে এবং ধোয়ার পর অবশ্যই গরম পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। তারপর অবশ্যই এই যে গরম পানি দিয়ে এটা ধুয়ে পরিষ্কার করে নেবেন, কারণ এটা একটা মেডিসিন ব্যবহার করা হয়েছে। দেখছেন এখানে মেডিসিনটি গরম পানি দেওয়াতে যে মেডিসিনটি আছে সব বের হয়ে যাচ্ছে, আর এর সঙ্গে ময়লাটাও বের হয়ে যাচ্ছে। এই যে এখন আমি এটা চালে দেখাই, এটা এখন বুবু শব্দ করে কিনা। তখন তো বুবু শব্দ করেছিল।
আপনারা দেখছেন এটা কত সুন্দর আমার এখন ফ্রি হয়ে গেছে, এটা আর জাম লাগবে না। আপনারা যদি এটা চেষ্টা করতেন, হাত দিয়ে ধরে মশরামশরি করে চেষ্টা করতেন, হয়তো এটা রবার নষ্ট হয়ে যেত, নাহলে এটা ভেঙে যেত, যে কোনো একটা সমস্যা হতো। কারণ আমি একটা আগে চেষ্টা করেছিলাম করার, এই যে বড় পাটটা আছে যেটাতে জুস করা হয়, সেই পাটটা আমার ভেঙে গেছে, আমি এই পাটটা ফেলে দিয়েছি। আমার যত আমি এটাতে ক্ষতিগ্রস্ত হয়েছি, হওয়ার পর এটা জিনিসটা আমি শিখতে পেরেছি, সেটাই আপনাদেরকে আমি শেখানোর জন্য এই জিনিসটি আপনাদের উদ্দেশ্যে দেখালাম ভিডিওটি করে। কারণ হয়তো আপনাদের এরকম সমস্যা হতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স।